নদী শুধু পানি বয়ে আনে না, কোনো কোনো নদী মানুষকে ভাসায়, আবার জীবন গড়ে তোলে নিজেরই বুকে। এই গল্প উত্তরবঙ্গের প্রায় ১২০০ চরের প্রায় ৪০ লক্ষ মানুষের গল্প, যাদের জীবন যেন প্রতিদিনই এক অসীম লড়াই, নদীর সঙ্গে, প্রকৃতির সঙ্গে আর ভাগ্যের সঙ্গে। উত্তরের বুক চিরে বয়ে চলেছে সর্বগ্রাসী যমুনা, ব্রহ্মপুত্র, তিস্তাসহ ছোট বড় প্রায় ৩০টি নদী। এসব নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা চরে যারা থাকে তাদের চরুয়া বলে ডাকে। চরুয়া শব্দটা যতটা সহজ, এর জীবন ততটাই জটিল, যেখানে প্রতিদিন প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে থাকে হাজারো পরিবার। অনেকটা যাযাবরের মতোই এক চর থেকে আরেক চরে ঘুরে বেড়ান তারা। আমার নাম আব্দুল আলিম মন্ডল। তো চরের মধ্যে থাকি, আমার জীবনে তো অনেক টানা হইলো, আমার হিসাব ছাড়া টানা। এই ৩ বছরে ৪ টানা দিলাম, জমি জমা তো সব নদীর মধ্যে। টানতে টানতে তো সব শেষ, জমি জমা কিছু নেই আর। ভাঙার গড়ার এক বিচিত্র জীবন, আর এই লড়াই এখন আরো কঠিন হয়ে উঠেছে জলবায়ু পরিবর্তনের কারণে। তবে এই নদী এখন আগের মতো নেই। বছর বছর বন্যা বাড়ছে, ভাঙন তীব্র হচ্ছে। এক বছরে বাড়ি ছিল যেখানে, পরের বছরে সেখানে শুধু পানি আর পাথর। বৃষ্টির ধরনও পাল্টেছে, নদীর আচরণও বদলেছে। বর্ষায় হঠাৎ বন্যা, আর শুষ্ক মৌসুমে খরা। চরবাসীরা হারাচ্ছে ফসল, ঘর, এমনকি তাদের জমিও। জলবায়ু পরিবর্তনের সরাসরি প্রভাব পড়েছে এই অঞ্চলে। আধুনিকতার ছোঁয়া না পাওয়া চরুয়া প্রায় সবাই কৃষিকাজের সঙ্গে জড়িত, তবুও ভাগ্য তাদের সহায় হয় না। শুধুমাত্র ২০২৪-২৫ অর্থবছরে গাইবান্ধায় প্রায় ৪০০ একর কৃষিজমি নদী ভাঙনে হারিয়ে গেছে। চরের শিশুরা প্রতিদিন সূর্য ওঠার আগে জেগে ওঠে। কেউ মাঠে যায় বাবার সঙ্গে, কেউ বা কিলোমিটারের পর কিলোমিটার পথ হাঁটতে হাঁটতেই স্কুলে পৌঁছায়। নেই ভালো জামা, আছে শুধু শেখার আগ্রহ। নদী ভাঙন, দারিদ্র্য, প্রতিবন্ধকতা সবকিছুকে পেছনে ফেলে তারা এগিয়ে যেতে চায়। নেই হাসপাতাল, নেই প্রশিক্ষিত চিকিৎসক, এমনকি একটা ভালো ঔষধের দোকানও অনেক দূরের ব্যাপার। বৃষ্টির দিনে নৌকায় করে রোগী নিয়ে যেতে হয়, আর অনেকে তো যাওয়ার আগেই হেরে যান ভাগ্যের কাছে। একটি সর্দি, একটি জ্বর, যা শহরে ছোটখাটো ব্যাপার, চরাঞ্চলে তা হয়ে ওঠে জীবন মৃত্যুর প্রশ্ন। নদীকে ভালোবেসেই টিকে আছে চরের মানুষ। এই নদী রক্ষায় চাই সচেতনতা, চাই পরিকল্পিত উদ্যোগ। নদী বাঁচলেই চরের মানুষ বাঁচবে, কৃষি বাঁচবে, পুরো বাংলাদেশ বাঁচবে। আমরা যেন বলতেই পারি, নদী আমাদের সাহস।